তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কে অবস্থা সবার? দিস ইজ রেজা অ্যান্ড ইউ ওয়াচিং রেজা ব্লগস। আর আজকে হচ্ছে এখন যাচ্ছি আমি মাদারীপুর। আর মাদারীপুর যাওয়ার হচ্ছে দুইটা কারণ। দুইটার মধ্যে প্রথম কারণ হচ্ছে বাইকের নাম্বার চলে আসছে, আর দুই নাম্বার কারণ হচ্ছে বাইকের একটা প্রবলেম আছে। ওই প্রবলেমটা হচ্ছে আমি ওদিকে যাওয়ার পর হচ্ছে সার্ভিস করাবো। আর সেই প্রবলেমটা হচ্ছে এখন আপনাদের মাঝে আমি শেয়ার করি আসলে প্রবলেমটা কি, আর সলভ করানোর পর হচ্ছে আপনাদেরকে দেখাবো আসলে এরকম প্রবলেমে যদি কেউ পড়ে থাকেন তাহলে এই প্রবলেম হচ্ছে কিভাবে সলভ করবেন। সো সেই জিনিসটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। সো চলেন দেখা যাক। আমার বাইকের এই যে এদিকে এটাকে কি বলে আমি শিওর জানি না, বাট এদিকে একটা ছিদ্র আছে দেখেন। এই ছিদ্রর উপরে একটা রাবার থাকে, ওই রাবারটা হচ্ছে পড়ে গেছে। কীভাবে পড়ছে আমি জানি না। সো পড়ে যাওয়ার কারণে যেটা হচ্ছে, দাঁড়ান আমি স্টার্ট দিয়ে দেখাই। এই যে হচ্ছে বাইকটা আমি স্টার্ট দিছি। তো বাইক স্টার্ট দেওয়ার এই দিকে হচ্ছে একটা নয়েজ আছে। নয়েজটা আপনারা পাচ্ছেন কিনা আমি শিওর জানি না, বাট এদিক দিয়ে একটা নয়েজ আছে। এটা যখন ওই রাবার দিয়ে আটকাই দেওয়া হবে ওই নয়েজটা আসবে না। সো গত 2-3 দিন যাবৎ এই নয়েজটা আসতেছিল, বাট আমি কোনোভাবে বুঝতে পারতেছিলাম না আসলে এই নয়েজটা কিসের। সো এটা যে রাবারটা যে পড়ে গেছে ওইটা কোনোভাবে বোঝা যাচ্ছিল না যে এটার মধ্যে থেকে রাবারটা পড়ে গেছে। বাট যখন আমি গ্যারেজে গেলাম, একটা গ্যারেজে যাওয়ার পর জিজ্ঞেস করলাম যে দেখো ভাইয়া কী হয়েছে, প্রবলেমটা কি। সো তখন সে বললো যে আসলে ভাইয়া এরকম এরকম প্রবলেম, এদিকে একটা থাকে, রাবার থাকে, ওই রাবারটা হচ্ছে খুলে পড়ে গেছে। সো এই হচ্ছে প্রবলেম। সো এটার জন্যই মেবি যাচ্ছি না, আরও কাজ আছে, যেমন পেপারের কাজ আছে, নাম্বার চলে আসছে, নাম্বার আনতে হবে। সো চলেন তাহলে যাওয়া যাক আর এই প্রবলেমটা সলভ করা যাক। সামনে একটা আরটিআর বাইক আছে, ও মনে মনে ভাবতেছে যে আমি ওর সাথে রেস করতেছি। আসলে এরকম কোনো কিছু না, এমনিতে আমার বাইকে একটা প্রবলেম, আমি অতটা টানাটানিও করতে পারবো না আজকে। বাট ও মানে যেরকম থ্রিল নিতেছে, ওর সাথে কে না পারবে রেস নিতে। যাও বাসা, আগায় যাও, সামনে কোনো দুর্ঘটনা হলে তোমার পিছনে আসি, সমস্যা নেই। আর সর্বোপরি কথা, এই আরটিআর 4V নিয়ে ভাই, অন্তত আরটিআর 4V এবং কি আরটিআর যে আগের ভার্সন, এই আরটিআরের যেই ভার্সনগুলো আছে এইগুলো নিয়ে আসলে মাতামাতি করাটা ঠিক না। এই গাড়িগুলো অনেক ডেঞ্জারাস, অনেক অনেক, মানে এরা এত পরিমাণে বিপজ্জনক যে যে কোনো সময় আপনারা ল্যাটকায়া দিব, মানে কোনো কারণ ছাড়াই। দেখা যাইতেছে আপনি ভালো স্পিডিং আছেন, হঠাৎ কোনো কারণ ছাড়াই ল্যাটকায় গেছেন গা। এরা তো মানে আরটিআর কোম্পানির একটা হচ্ছে শক্তি আর কি, যে কোনো সময় যে কাউরে ল্যাটকায় দিতে পারে। অবশ্য অতটা খারাপও না আরটিআর বাইকটা, আসলে ভালোভাবে রাইড করুন, দেখুন আরটিআর বাইকে আপনি অনেক অনেক সুন্দরভাবে মানে ফিল নিতে পারবেন। আসলে বাইক রাইড করার মজাটা খুব সুন্দরভাবে নিতে পারবেন। বাট আমরা যা করি এরকম ওই রকম কাইট চিত হ্যান ত্যান ইত্যাদি কইরা হচ্ছে বাইকের 12টা বাজাই দেই, তারপরে হয়ে যায় ট্রাকের নিচে। সো এই হইতেছে হচ্ছে আমরা বাঙালিদের কাহিনী। সো চলেন দেখি ওই আরটিআরটা কত দূর পর্যন্ত আগাইলো। এই যে হচ্ছে পাগলা পাগলি আরটিআর রাইডার, সামনের লুকিং গ্লাস একটাও নাই, মানে শেষ। বাইকের পেপার হয়তো করতে দিছিল, সব ছিঁড়ে খাতা মাথা হয়ে গেছে গা। সো যাই হোক, দেখি আরটিআর রাইডারটা মানে 4Vর সাথে কীরকম পর্যন্ত দম নিতে পারে। যদিও আমার বাইকে একটু প্রবলেম, আমি ওরকমভাবে বাইক টানাটানি করবো না, তারপরে দেখি আসলে ও কীরকমভাবে আগায়। আসলে ভাই ভাই কখনো রেস করা ঠিক না, কারণ আরটিআর তো আমার একটা ভাই ধরতে গেলে, ঠিক না? 4V আর হচ্ছে ওইটা হচ্ছে আগের আরটিআর অ্যাপ্রোসি 2V। সো এক ধরনের ওর বড় ভাই আমি। সো ওর সাথে রেস করাটা তো আমার মানায় না, ঠিক না? ও মাই গড। এই যে একটা প্রবলেম দেখছেন, যতক্ষণ পর্যন্ত নিউট্রাল ঠিক মতো না করলাম ততক্ষণ পর্যন্ত হচ্ছে বাইক স্টার্ট নিতেছে না। এরকম যদি হয় মানে ব্যাপারটা খুবই খুবই বিরক্তিকর, খুবই বিরক্তিকর। আর যদি রাস্তায় যেরকম লেলা কুত্তা থাকে তাহলে আপনি উড়াই দিবেন যাইয়া।
এতদিন মাদারীপুর আসছি, এই রাস্তাটা ছিল খোয়া বিছানো, বাট লাস্ট যেবার আমি মাদারীপুর আসলাম ওইবারও খোয়া বিছানো দেখছি, বাট এখন নতুন রাস্তা। মনে হয় না বেশি একটা ভালো মতো করছে, বেশি দিন টিকবো না। সাইডে দেখলে মনে হয় কি যে হালকা একটু পুর দিছে মাত্র। সো যাই হোক, যতটুকু টিকে চাক্কার লগে নিয়ে যাবো পারলে রাস্তা। তো ভাই ব্রাদার, আমি এখন হচ্ছে টিভিএস এর শোরুমের কাছে চলে আসছি। সো আগে হচ্ছে নাম্বারটা রিসিভ করি, তারপরে বাইকটা ঠান্ডা হোক সার্ভিসিংয়ে দিব, আর প্রবলেমগুলো হচ্ছে সলভ করব। এই হচ্ছে কাজ। নাম্বারটা রিসিভ আগে করে লই। তো ঝামেলা যেটা হয়েছে আর কি, জাস্ট এইটুক একটা রাবারের জন্য 100 টাকা দিতে হইলো। আর এই রাবারটা নাকি কোম্পানিতে আসে না, হচ্ছে এটাকে হচ্ছে টাইমিং কি জানি একটা বলে, আমি ভুলে গেলাম। তো এটা হচ্ছে নতুন যদি লাগায় ওইটার সাথে যেই রাবারটা আসে ওই রাবারটাই হচ্ছে থাকে। সো এছাড়া ওই রাবারটা মানে কোম্পানি নাকি মানে এক্সট্রাভাবে দেয় না কোনো শোরুমকে। সো তার জন্য 100 টাকা পেইড করতে হইলো, এই হইতেছে ঝামেলা। সো এখন প্রবলেম সলভ। আর দেখি এখন কীরকম আর কি নয়েজ কি ঠিক হয়েছে কি না ইঞ্জিনের। আসলে ওইটার জন্য হচ্ছে কি টাইমিং চেনের যে সাউন্ডটা, ওই সাউন্ডটা বাইরে বের হয়ে আসতো ইঞ্জিন থেকে, যার কারণে আর কি মানে ইঞ্জিনের সাউন্ডটা একটু বেশি বেশি মনে হইতো। সো এই ছিল হচ্ছে আজকের প্রবলেম বাইকে। আমি মাদারীপুর যেই দিন আসি ওই দিনই হচ্ছে পুলিশ আমার আটকায় দেয়, এই হচ্ছে প্রবলেম। আর বাইকের প্রবলেম হচ্ছে সলভ করলাম, লাগলো হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে জরিমানা আর কি এক ধরনের, কারণ এই একটা ছোট এতটুকু একটু রাবার, সো সেই রাবারটার জন্য আর কি আমাকে 100 টাকা দেওয়া লাগলো। ও হ্যাঁ, আমি বলছিলাম যে বাইকটারে সার্ভিসিং করাবো, বাট বাইকের হচ্ছে সার্ভিসিং আমি করছি কিছুদিন আগে একটা, আর পঞ্চম সার্ভিসিং যেটা সেটা হচ্ছে 12,000 কিলোমিটারের সময় করতে হইব। বাট আমি তো এখন পর্যন্ত 12,000 কিলোমিটার চালাই নাই, আমি এখনও পর্যন্ত চালাইছি 9,500 কিলোমিটারের মতো আর কি। সো যার কারণে ওই সার্ভিসিংটা দিতে হবে কিছুদিন পর। আর এখন হচ্ছে আমি আমার বাইকের নাম্বার অলরেডি কমপ্লিট, নাম্বার পেয়ে গেছি। সো নাম্বারের ঝামেলা শেষ, বাট এখন পর্যন্ত ডিজিটাল প্লেট আসতে মেবি 2 মাসের মতো সময় লাগবে তারা বলল। আর আমার ফিঙ্গার দেওয়ার জন্য হচ্ছে 15 থেকে 20 দিন পর তারা দেখা করতে বললো। এই হচ্ছে নাম্বারের প্রসেস। আর সার্ভিসিংয়ের যে বিষয়টা সেটা হচ্ছে সার্ভিসিং তো করাই নাই। সো একটু আগে আপনাদেরকে যে জিনিসটা দেখাইছি, যে এই প্রবলেমটা হয়েছে, ওই প্রবলেমটা হচ্ছে সলভ করে ফেলছি। একটা রাবার আছে এদিকে, ওই রাবারটা ঢোকায় দিলে আর এই নয়েজটা আসে না ইঞ্জিন থেকে। সো এই প্রবলেমও সলভ। আর বাদবাকি যে প্রবলেমগুলো আছে আমি হচ্ছে পার্সোনালি একটা গ্রেস থেকে ঠিক করে নিব। আর আজকে তো সার্ভিসিং না করার কারণে সার্ভিসিংয়ের কোনো কিছু আপনাদেরকে জানাইতে পারলাম না। আমার পঞ্চম সার্ভিসিংয়ে আমি অবশ্যই আপনাদেরকে সার্ভিসিং বিষয়ে অনেক কিছু জানাবো। সো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভ্লগ এখানেই শেষ। সো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এনজয় ইউর টাইম ব্রো।